নমস্কার বন্ধুরা, রাখি টুকিটাকিতে তোমাদের স্বাগত। এটা হলো আমার ফার্স্ট ব্লগ। আমার ব্লগে আমি যেটা শেয়ার করব, আমার ব্লগের নামটা দেখেই তোমরা বুঝতে পেরেছো, রাখির টুকিটাকি মানে আমার লাইফের টুকিটাকি। তো আমার লাইফের টুকিটাকির মধ্যে যেটা একটা বড় পার্ট আমি বলবো, আমি ঘুরতে খুব ভালোবাসি। আর আমি ঘুরতে যখনই বেরোই তখনই তোমরা আমার ফটো দেখে আমায় জিজ্ঞাসা করো যে কোথায় এসছি, জায়গাটা কোথায়। তো আমি এবার থেকে সেগুলোই ব্লগ করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই। হেলমেট পরে নেওয়া হচ্ছে, যেহেতু মেন রোডে উঠে গেছি আমরা। আমরা চলে এসেছি শিলপাট্টার কাছাকাছি। এবার মোটামুটি আমরা চলে এসেছি যেখানে আমরা যাচ্ছি আমাদের দেখাতে যে জায়গাটা। এখানে ছোট একটা পুকুর আছে। দেখো কি দারুণ পরিবেশটা, মানে ঢুকতেই একটা অসম্ভব শান্তি হচ্ছে। একদম সবুজ চারপাশটা, যেটা আমরা সবসময় পাই না। দেখো চলো চলো গাড়ি নিয়ে চলো। এই যে এখান থেকে আমরা ঢুকছি,
মানে আমরা রাস্তাটা এখান থেকে শুরু, এখান থেকে ঢুকছি। দেখো এটা হচ্ছে কবরডাঙ্গা ঝিল পাড়। এই ঝিলটা শুরু এখান থেকে, মানে এতটা বড় ঝিলটা, মানে অসম্ভব বড়, অসম্ভব বড়। দেখো ওপারটা মানে ঠিক বোঝাও যাচ্ছে না। এই হচ্ছে তার একটা ভাগ, দেখো এরপরেই আছে আরও একটা ভাগ। দেখো ওপাশটাও যে ওদিক থেকে আমরা ঢুকলাম, প্রথম ঝিল, এটা হচ্ছে নেক্সট। সেই ঝিলপাড় যেটার সম্পর্কে আমি তোমাদের বলছিলাম আজ নিয়ে যাব, যেখানে এই ঝিলপাড়টা আমি এই নিয়ে দ্বিতীয়বার আসলাম। ফার্স্টবার মানে প্রথমবার যখন এসেছিলাম আমার খুবই ভালো লেগেছে ঘুরে, যে কারণে আজ আমি তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করছি। তো তোমরা যারা এখানে আসতে চাইছো তাদের জন্য এটা বলার যে তোমরা যারা টালিগঞ্জ হয়ে আসবে তারা টালিগঞ্জ থেকে অটো ধরে এখানে আসতে পারো। কবরডাঙ্গা নেবে, ওখান থেকে মাত্র 10 মিনিট যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই তারা বলে দেবে যে কবরডাঙ্গা ঝিলপাড়। আর যারা তোমরা কবরডাঙ্গা থেকে আসতে চাইছো তারা কবরডাঙ্গা থেকে হেঁটে 10 মিনিটের দূরত্ব, তোমরা এসে ঘুরে যেতে পারো। খুব ভালো জায়গা, মানে খুব শান্ত পরিবেশ। বিকেল টাইমটায় ফ্যামিলি নিয়ে আসতে পারো, ছোট বাচ্চা থাকলে তাদের নিয়ে আসতে পারো। এখানে তোমরা এসে ঘুরতে পারো, বসতে পারো। এমনকি যে পরিবেশটা, ওয়েদারটা এত ভালো এখানের, যে এত বড় ঝিল হওয়ার কারণে খুব ঠান্ডা, আর চারপাশটা এত সুন্দর গাছপালা, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা একবারে সেখানে ঘুরে যাও। চলো এবার তোমাদের আমি তাহলে একটু ঘুরিয়ে দেখাই চারপাশটা। চলো গাড়িতে উঠে পড়লাম, তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিই। দেখো একদম সবুজ সবুজ, মানে এক ধারটা পুরো সবুজ, আরেক ধারে দেখো পুরো একদম জল, মানে এত সুন্দর পরিবেশ। দেখো মানে তুমি দুটোই এখানে অনুভব করতে পারবে, একটা হচ্ছে চারপাশে সবুজ গাছপালা, আর একটা হচ্ছে এত সুন্দর ভরা মানে ঝিলের জল।
জায়গাটা তোমাদের আমি ঘুরিয়ে দেখালাম। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এই জায়গাটার সম্পর্কে যে তোমাদের কেমন লাগলো। আর যারা যারা এসে অলরেডি ঘুরে গেছো তারাও আমাকে কমেন্ট করে জানাবে যে জায়গাটা কেমন। তো সব মিলিয়ে আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে। তো আরও একটু আমি তোমাদের দেখাবো, আরও একটু বাকি আছে, সবে মানে হাফটা পেরিয়েছি, আরও হাফটা বাকি আছে। চলো ঘুরে আসি। তোমরা চাও খেতে পারো, এই দিদির দোকান থেকে আমি একটা চা নিলাম। চা আছে, বিস্কিট আছে, লজেন্স আছে। তো চাটা খেয়ে দেখি। আসো। তো এখান থেকে তোমরা চা খেতে পারো, চাটা দারুণ টেস্টটা চায়ের। আরও খাবারের দোকান বসে না, আগের দিন এসে দেখেছিলাম ওই দিকটায় বসে, ওই দিকটা ফুচকা বসে, আগের দিন দেখেছিলাম। আমার দোকানে পাঁচ, আমার পুরোনো। তারপরে ওরা এই তো রিসেন্ট বসেছে, একদিন তো এই দিদির কাছ থেকে জিজ্ঞাসা করে নিই এই ঝিলপাটটার সম্পর্কে একটু। দিদি বলো। এই বাইরের সব জলগুলো জমা হয়েছিল, আগের বছরে সব জলগুলো পড়েছিল। তো জল থেকে তেলাপিয়া হয়, ল্যালেন্টিকা হয়, বড় বড় মাছ হচ্ছে। কেউ ছিপে ধরে, কেউ মানে জাল ফেলে। আচ্ছা, এমনি মাছ চাষ হয় না? না না, এমনি হয় না। আর এই জলের এগুলো লাগানো আছে ফিল্টার হওয়ার জন্য, ওই মেশিনগুলো দেখো, চাকা দেখতে পাবে, চাকাগুলো করে ফিল্টার হওয়ার জন্য জল ফিল্টার হয়। না হলে গ্যাসের থেকে এখানে বসতেও পারবে না, তোমরা ঘুরতেও পারবে না। এখানে অনেকেই মনে হয় ঘুরতে আসে না? অনেকেই আসে এখানে। আর শীতকালটা একটু বেশি লোক হয়, গরমকালে খুব কম হয়। শীতকালে পুরো একদম টুরিস্ট স্পট যেরকম হয় সেরকমই হয়ে যায়। ফ্যামিলি নিয়েও আসে? ফ্যামিলি নিয়েও আসে। বেশ ঘোরার জন্য, মানে ভালো জায়গা। ভালো জায়গা ঘোরার জন্য। ওখানে মন্দির আছে, শিব মন্দিরটা, শিব মন্দিরও খুব জাগ্রত পাওয়া যায়। তো তোমরা শুনলে দিদির মুখ থেকেও এটা ঘোরার জন্য একটা খুব ভালো জায়গা। তোমরা আসলে অবশ্যই এই দিদির চায়ের দোকান থেকে চা খেও। আর এখানে দেখো আরেকটা জিনিস, যে দিদির মেয়ে কোথায়, ও এখানে বসে বসে পড়াশোনা করছে, যেটা আমার খুব ভালো লাগলো। টাকাও একটু মানে হাই বলে দাও। আচ্ছা, ও এখানে বসে পড়াশোনা করছে, যেটা আমার খুব ভালো লেগেছে। মানে মা এখানে কাজ করছে, ও সাইডে বসে পড়াশোনা করছে। তোমরা অবশ্যই এসো, ঘুরে যেও। এখন মানে যতটা সময় যাচ্ছে, বিকেল হচ্ছে, দেখো লোকজনের আনাগোনা আরো বেশি এখানে বেড়ে গেছে।